তোমার প্রতি আমার যে বাঁধভাঙা প্রেম তা ঢেউ হয়ে উপচে পড়ছে। এই ঢেউ একবার ছুঁয়ে দেখবেন। আল্লাহর রাস্তায় ঢেউ থামাও, কোন ঢেউ দরকার নাই, আর ছোঁয়া ছুঁয়ের মধ্যেই আমি নাই। যাও যেভাবে পারো ঢেউ ক্লোজ করো, বিদা হয়ে যাও। চলো দীর্ঘদিন তুমি দেশের বাইরে ছিলে, সকালবেলা একটা বেটটি তোমার জন্য অপরিহার্য। দেখছি বেটকি খুব সুন্দর লাগছে, যাও। বেটটি? আরে বাইরে বেটটি মেটটি এগুলো আমি খাই না, এসব ঢং ছাড়ো, যাও। তুমি যেটাকে ঢং বলছো সেটা আমার জন্য ভাগ্য। ভাগ্য মানে কে বলছো তোমারে? সাবানা। কোন সাবানা? তুমি বাংলাদেশের সাবানাকে চেনো না? বাংলাদেশের যে সাবানা ম্যামকে চিনে না সে বাংলাদেশে থাকে কি করে? না তারে তো চিনি, অনেক বড় সেলিব্রিটি, চিনি তো। তার সঙ্গে তোমার দেখা হইলো কিভাবে? পর্দায় দেখেছি। পর্দায় দেখছো? তোমার বাড়ি তো নোয়াখালী, ওখান থেকে তোমার আনছে যত জানি। তাহলে তো শুদ্ধ ভাষায় কথা বলতেছো কেমনে? সাবানা ম্যামের থেকে শিখেছি, বাংলাদেশের স্বামী ভক্তির জননী সাবানা। স্বামীর জননী মানে? স্বামী ভক্তির। আচ্ছা আমার এত ভক্তি মুক্তি দরকার নাই, এত ভক্তি দিয়ে আমি পরে কোনোটাই দরকার নাই। যাও তো ভাই, দূরে যাও, জলদি যাও। তুমি আমাকে যতই দূরে ঠেলে দাও না কেন, পারবে না। তোমার প্রতি আমার যে বাঁধভাঙা প্রেম তা ঢেউ হয়ে উপচে পড়ছে। এই ঢেউ একবার ছুঁয়ে দেখবেন। আল্লাহর রাস্তায় ঢেউ থামাও, কোন ঢেউ দরকার নাই, আর ছোঁয়া ছুঁয়ের মধ্যেই আমি নাই। যাও যেভাবে পারো ঢেউ ক্লোজ করো, বিদা হয়ে যাও। যাও চলো। বেটি, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি, আমি তোমার বধু তুমি আমার স্বামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে, বিকাশ থাকলে আর কি লাগে।